सब कथा सुनते चाहिए बोल, बोल, बोल। बोलो स्वामी आज मधुर रात आमार फूल सजा आज मधुर रात आमार फूल सजा दादा तुम्हें कम डाक सुनछो ना তোর ভাবি আর আমি থাকবো জন্টু আমি কিন্তু তোর ভালোভাবে বলছি
তুই এখন থাকতে পারবি না না করছি কেন থাকতে পারবি না আমি সে কথা বলছি তোকে আমি তোর বেহুলাকে বিয়ে করে এই লজর পাশ করে এনেছি না ওহন কালকে বেহুলাই যাচ্ছে তোমার কাছে দাম হয়ে গেছে সারা বছরতে পাহারা দিয়ে আমি আমি ঘুমামই নই আরে পাগল বিয়ের আগে তুই আর আমি তো এক পালঙ্গে শুয়ে থাকছি এখন তো তা থাকা যাবে না না এখন তোমাকে ওই রুমে থাকতে হবে আর এই লোহার বাসর করে একমাত্র আমি আর বেহুলা থাকবে থাকা তুই অম্বরে হু তুই অম্বরে হু এই চন্দ্র ওই আমার মেজাজ খারাপ করিস না তুই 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 পেছা পাইছ না ঘুমো তুই ঘুমো যা ওই রুমে যা আম আম দম না মেনু ঘুমাম কি রে এ তো শুনছে না ভালো করে বুঝিয়ে বলে দেখো না এই ওঠ দাদা এ দাদা আমার কথা শোনো না একটু না সকালে হনুমনি দাদা তুমি এই ঘরটা খালি করে দাও না কে আজকে আমি আর তোমার ছোট দাদা একসাথে যে থাকবো হানা বছর আমি লক্ষিন্দর নই থাকছি ও হানা তুমি এইছো কালকে ইয়াটা আমার গঠন বাইক করে দিব তুই সহ আমি নিতাম না আমি লক্ষিন্দর যেন থাকবো হেনই থাকু বেহুলা এভাবে বললে হবে না তুমি তোমার স্থানে যাও আমি ওকে কিভাবে বের করতে হয় লোহার পাশের ঘর থেকে আমি সেই ব্যবস্থা করছি এই তুই উঠবি না ঘুমামু ঘুমাই ওগো স্বামী তুমি ভালোভাবে বুঝিয়ে বলো না ওকে আমি অনেক বুঝিয়ে বললাম এ বুঝে নিতে ওর কানে ঢুকছে না এই যা ওর ওর বুঝা এই এই জন্ত এই যা ওর মধ্যে যা যা কে রে উঠছিস না কেন তোকে লোহার বাস করে কে পাঠিয়েছে ও রবি কি গোমা যা লক্ষ্মীন্দর আমি না হয় আজকে যাচ্ছে এখানে থাকি না তোর এখানে থাকা যাবে না চলে যা যা থাকি না আরে যা স্বামী ওগো স্বামী এভাবে ব্যবহারটা করো না তুমি চুপ করো ও আমার কথা শুনছে না বিয়ের আগে ও আর আমি এক পালঙ্গে শুয়েছিলাম কিন্তু এখন কি তা করা যাবে এখন তা করা যাবে না তুই কি এখানে থাকতে পারবি তুই ও রুমে যাবি ও রুমে যা লোক হয়ে গিয়ে আমি তো কর তোকে ছাড়া কখনো থাকিনি রে আমি কি করি একা একা থাকবো বল তুই আমাকে লাঠি দিয়েছিস তাতে আমার কোনো দুঃখ নেই রে তুই তো লাঠি কেন আর অনেক কিছু দিতে পারিস তারপরে তুই কি করে একা থাকবি রে হয়তো বৌদি আছে আমি না হয় আজকে রাত্রিটা এখানে থাকি আমি এখন এখানে আমার বেহুল আছে আমি আছি তুই ওরুমে যা লোকাই তোকে না আমি কত মানুষ করেছি কুলে পিঠে করে তুই না আমাকে ছাড়া একটি রাত্রি ঘুমাতে পারতি না আমাকে আজকে রাত্রিটুকু এখানেই থাকতে দিন আজকে এখানেই থাকি উঠবি না তাহলে উঠবি না ওরুমে যাবি না না লোকাই
আমার বাপতে অবাক লাগে রে লুকাই, তুই কি আমার সেই ছোটবেলার লুকাই যাকে আমি এই কাঁধে করে সারা প্রাসাদ ঘুরিয়েছি, তুই কি আমার সেই লুকাই যার গায়ে একটি কাঁটার আঁচড় কখনো লাগতে দেয়নি, তুই কি আমার সেই লুকাই বল লুকাই বল, আমাকে ঠাকুর আমাকে বলেছে ঠিকই বলেছি আমি কুড়িয়ে পাওয়া সন্তান, আমি কুড়িয়ে পাওয়া সন্তান, আমি কুড়িয়ে পাওয়া সন্তান, তুই আমার এই গায়ে লাথি দিয়েছিস, বা এই না হলে ছোট ভাই তুই তো আমার ভাই, ভাই হয়ে কি করে তুই পারলি আমার গায়ে লাথি দিতে, একটিবারে তোর হৃদয়টা কেঁপে উঠলো না রে, একটিবারে তোর কথা মনে পড়লো না, তুই কি ভেবেছিস আমি পাগল, আরে তোর আমার সাথী তো জনম জনমের সাথী, আরে দুই দিন হলো যাকে বিয়ে করে এনেছিস তার লাইসেন্স আছে, তুই যে আমার বড় ভাই ছোট ভাই আর কি কোনো লাইসেন্স হতে পারে না, লুকাই আমি বুঝতে ভুল করেছি তেল আর জলে কখনো বিষ হয় না রে, আমি তো ছাগল সারা জীবন আমি তোর কাছে ছাগলের মতোই খেটে গিয়েছি, আমি বুঝতে ভুলে গিয়েছিলাম যে আমি রাস্তার কুড়িয়ে পাওয়া সন্তান, লুকাই আমি আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছি একটা বারে তুই মনে করে দেখ, তোর গায়ে একটি কাঁটার আঁচড় আমি লাগতে দেইনি, আমার জীবন দিয়ে হলো সেটা আমি শুধরাতে চেয়েছি, আমার তো এইটাই পাওনা ছিল রে, আমার এইটাই পাওনা ছিল না, না জন্তুদা ওরে লুকা তুই যেখানে লাথি দিয়েছিস এই তোর বাবার দেওয়া রাজ পোশাক আমি এখানে ছেড়ে চলে যাব রে সন্তুদা, আর কোনো দিন আমি তোর কাছে আসব না বৌদি গো, আমার জন্মের পরে মাকে দেখিনি, আমি তোমাকে মা বলে একটি প্রণাম করব, আমাকে তুমি সেই সুযোগটুকু দিও গো বৌদি, আমাকে লুকাই লুকাই আমি কষ্ট পাইনি, তুই তুই তো আমার ছোট আমি কষ্ট পেতে পারি না রে ছোটদা, আমি তোকে লাথি মেরেছি না না রে লুকাই, এই যে আমার পাওনা আমি বুঝতে পারিনি স্বার্থের জন্য মানুষ এত নিচে নেমে যায়, আমি এটাও বুঝতে পারিনি চাকর হয়ে ব্রাহ্মণ চাকর হয়ে সেই মনিবের সিটে কখনো বসা যায় না ছোটদা, হ্যাঁ আজ আমি এটুকু বুঝতে পেরেছি রে, এভাবে বলিস না লুকাই রে,
আমার পিতাই বেলায়